নমস্কার, আমি জিনিয়া দাস নন্দী। আমি একজন অভিনয় শিল্পী এবং আমার জন্মভূমি হচ্ছে কলকাতা। আমি কলকাতার মেয়ে, কলকাতায় জন্মেছি। আজ 24 আগস্ট কিন্তু আইনত কলকাতার জন্মদিন নয়, আজ কিন্তু আমারও জন্মদিন নয়, যদিও আর কিছুদিন পরে মানে 14 সেপ্টেম্বর আমার জন্মদিন। যাই হোক, আজ 24 আগস্ট, একদিন এই 24 আগস্ট দিনটিকেই কলকাতার জন্মদিন রূপে পালন করা হতো, কিন্তু আইনত এখন 24 আগস্ট কলকাতার জন্মদিন নয়। তার কারণ, গবেষণায় প্রমাণিত হয়েছে যে আসলে আমাদের কলকাতার কোনো জন্মদিন নেই এবং জব চাণক্যও কলকাতার নির্মাতা নন। 1960 খ্রিস্টাব্দে 24 আগস্ট জব চাণক্য প্রথম কলকাতায় পদার্পণ করেন বলে আগে মনে করা হতো, কিন্তু গবেষণায় প্রমাণিত হয়েছে যে তার আগেও দুবার জব চাণক্য কলকাতায় পদার্পণ করেছিলেন। অতএব সে সুদূর অতীত থেকে আমাদের শহর কলকাতা নিজে নিজেই বিকশিত হয়েছে কল্লোলিনী তিলোত্তমা রূপে। আমাদের অনেকেরই প্রিয় শহর, আমার জন্মভূমি, বিশ্বের এক অন্যতম মহানগর কলকাতা রূপে। জন্মদিন না থাক, কিন্তু প্রিয় মহানগরীকে নিবেদন করে যে কোনো দিন কবিতা লেখা যেতেই পারে, আর সেটা যদি 24 আগস্ট হয় তাতেই বা ক্ষতি কি? প্রিয় শহর, তার প্রতিটি দিনই প্রিয়। তাই আমার জন্মভূমি কলকাতাকে নিবেদন করে আমি একটি কবিতা রচনা করেছি। তো আমি এখন সেই কবিতাটি সকলের সামনে পাঠ করে শোনাতে যাচ্ছি, এবং সেটা শুরু করার আগে আমি সকলের কাছে আমার ভুল ত্রুটির জন্য আগে থেকেই মার্জনা চেয়ে নিচ্ছি। তো শুরু করছি আমার লেখা, আমার নিজের স্বরচিত একটি কবিতা কলকাতাকে নিবেদন করে, যে কবিতাটির আমি নাম দিয়েছি ও কলকাতা আমার কলকাতা। দিনের আলোয়ে আর রাতের সাজে দুটোতেই তুমি অপরূপা, আমার তুমি আর তোমার আমি, তোমায় আমি বড্ড ভালোবাসি আমার শহর কলকাতা। তোমার বুকে জন্ম আমার, তোমার কোলেই বেড়ে ওঠা, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে শিরায় উপশিরায় ধমনীতে বয়ে চলা প্রতিটি রক্তবিন্দুতে তুমি আমার কলকাতা। আমার তুমি আর তোমার আমি, তোমায় আমি বড্ড ভালোবাসি আমার স্নেহময়ী কলকাতা। আমার প্রেম ভালোবাসা উৎসাহ উদ্দীপনা ভাঙা গড়া সফলতা অসফলতা ঘাত প্রতিঘাত সবকিছুরই সাক্ষী তুমি কলকাতা। আমার তুমি আর তোমার আমি, তোমায় আমি বড্ড ভালোবাসি আমার আনন্দময়ী কলকাতা। জয় পরাজয় মিটিং মিছিল হিংসা বিদ্বেষ উৎসব আরম্ভ সংস্কার ঐতিহ্য পোশাক পরিচ্ছেদ রসনা তৃপ্তি আর মধুরেণ সমাবয়তে তোমার নলিঙ্গনের সন্দেশ। আমার তুমি আর তোমার আমি, তোমায় আমি বড্ড ভালোবাসি আমার এভান সিটি কলকাতা। সবকিছুতেই তুমি সেরা, দুর্গাপূজা বা বইমেলায় ভাগ্য করে জন্মেছি আমি এমন প্রিয় কলকাতায়। যেদিন নেব চিরবিদায়, যেদিন যাব চলে, সেই মরণও যেন হয় আমারই এই কলকাতারই কোলে। নমস্কার।